হ্যাঁ আবার দেবো? হ্যাঁ হ্যাঁ, এটা শেষ করে পরে দেন। আবার দেবো? হ্যাঁ দেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বড় নয়, আজই চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি আপনাদেরকে দেখাবো অর্থাৎ কোনো শীতের সময় কীভাবে শীতের পিঠা বানানো সহ আমরা শীতের পিঠা খাবো, এই খাওয়া বিষয়ে এবং বানানো বিষয়ে আপনাদেরকে দেখাবো। এইটা যদি আমি আপনাদেরকে ভালোভাবে দেখাবো, আসলে এই পিঠার নাম হচ্ছে বিরান পিঠা। এটা হচ্ছে আপনার মিঠা দিয়ে বলেন, চিনি দিয়ে বলেন, যেভাবে হোক আপনার ইচ্ছা অনুযায়ী আপনি কিন্তু বানাতে পারেন। তো দর্শক, আমি আজকে আছি বাগেরহাটের সদরের ভিতরে, অর্থাৎ এখানে পৌরসভার প্রায় কাছাকাছি, পৌরসভার পাশেই বললে চলে। এখানে হচ্ছে কালুবাবুর দোকানে। এখানকার যে বানানো পিঠা, এই পিঠা কীভাবে বানাই আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে টোটাল সব কিছু দেখানোর চেষ্টা করবো। দর্শক, আপনারা প্লিজ কিপ ওয়াচিং, আপনার ভিডিওটি কন্টিনিউ করবেন এবং আসলে ভিডিওটি দেখে মজা পাবেন বলেই কিন্তু এই ভিডিওটি বানানো। অবশ্যই ভিডিওটি দেখতে হবে, না দেখলে কিন্তু আসলে বুঝতে পারবেন না যে আসলে কীভাবে এত ইন্টারেস্টিং একটা ফিচার দিয়ে এত সুন্দর পিঠা তৈরি করে। আসলে প্রত্যেকটা পিঠা কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে দেখবেন সুন্দরভাবেই কিন্তু ফুলে উঠছে এবং খাওয়ার জন্য অনেক ইন্টারেস্টিং একটা পিঠা। এটা কিন্তু একবার মুখে দিলে কিন্তু অনেক তৃপ্তি পাওয়া যায়। আসলে এটা যখনই আপনি খাবেন তখনই আপনি এটা বুঝতে পারবেন। যদি আপনি এটা না খেয়ে থাকেন তাহলে অবশ্যই এটা খাবেন, খেয়ে দেখবেন অন্যরকম একটা টেস্ট এই পিঠার ভিতরে কিন্তু আছে। তো আমি আসলে খেয়েছি, খাওয়ার পর এখানে আমরা দেখতে পেরেছি, দেখেন এই যে কী সিস্টেমে, অর্থাৎ চিনি, মিঠা যাই বলেন না কেন, তারপর ময়দা, এই জাতীয় দ্রব্যাদি মিলিয়ে তার সংমিশ্রণে কিন্তু এই পিঠাটি তৈরি করা হয়। তো আপনারা ভিডিওটি দেখতে থাকেন, আসলে নতুন কিছু হবে, অর্থাৎ নতুনভাবে কীভাবে তার যে কারিশমা, হাতের যে কারিশমা দিয়ে পিঠা বানায়। এখানে কিন্তু দৈনিক প্রায় আপনার 2000-এর মতো পিঠা চলে। তো এখানকার সবাই কিন্তু এখানে ভিড় করে পিঠা খাওয়ার জন্য। আপনারা কিন্তু এখানে পিঠা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর পিঠা, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে এগুলো। এছাড়াও এখানে তিনি কিন্তু বানিয়ে রেখেছেন অনেক অগাধ পরিমাণ পিঠা। এগুলো সবই শেষ হয়ে যাবে, থাকবে না, একদিনের বেশি থাকে না। এখানে দেখেন অনেক সুন্দরভাবেই কিন্তু পিঠাগুলো দেখানো হচ্ছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন এবং আমরা আরও দেখাতে সক্ষম হব এবং দেখাবো। সেটা হলো যে দেখেন ময়দা এবং মিঠার সংমিশ্রণে তারা কীভাবে তৈরি করে, এবং এটা যখনই তেলের ভিতরে দেয় তখন কিন্তু অনেক মজাদার একটি পিঠা তৈরি হয়ে চলে আসে। আসলে হাতের কারিশমা বলতে যেটা বোঝায়, এটা কিন্তু কালুদার মাধ্যমে আমরা এটা দেখতে পেরেছি এবং আমরা এটাও দেখব যে আসলে এটা অর্থাৎ চামচে করে, অর্থাৎ কীভাবে দিলে তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু পিঠাটি তৈরি হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন পিঠা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমরা আসলে ভিডিওটি যদি কন্টিনিউ করি তাহলে দেখতে পাবো যে আসলে কীভাবে পিঠাটি তৈরি করা হয়। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে থাকেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেবো? উকিল সাহেবের ওই বিদেশের থেকে মেহমানরা এসেছিল না, তারাও কত সময় বসে বসে এরকম তুলে নিয়ে গেছে। দাদার দিকে তো ধরে দিই। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। দাদা, আমাকে স্পেশাল অর্ডারে আমাকে 2টা পিঠা বানিয়ে দেবেন নাকি এখন? পট করে ছাইরে দেবেন সব দেবে বড় না, কায়দা আছে, সামলেই হয়। মানে মাল সেম দেবেন তাই না, কিন্তু ছড়াই দেবেন, চারিদিকে ঘুরায় ঘুরায় দিয়ে দেন। হবে না, হবে না, পুরোটাই
দিয়ে দিচ্ছি, বড় হবে না। হবে না, বড় হবে না। ওখানে গোলা দিলে একটা দিকে। আমাকে এটা একটু বেশি দিচ্ছে তাই আচ্ছা, মাল বেশি দিচ্ছে। যা এসে একটু কম লাগে সত্যি কথা। এই পাতলা হোক, ভিতর মাংসের দরকার নাই। ভিতরে দুটো ফিরিয়েছে, দুটো ফিরে দিয়ে পাউচ দিয়ে দিন। এটা আমার কাছে তো মজা লাগে সত্যি কথা। এখন খাবো এটা, হ্যাঁ আমি গরম খাবো না, খাবো তো। এটাকে আমি খাবো, এটাতে খাবো আমি। রান্না দিতে ভালো লাগে না আমার কাছে।